আসসালামু আলাইকুম। আমি মূলত এলাকারই ছেলে। আমি লোকেশনটা আপনাদেরকে যদি বলি, যশোর, কুলেরহাট, তারপরে রাজগঞ্জ, মনিরামপুর, ঝিকরগাছের ঠিক মাঝখানে ভান্ডারি মোড়। এই জায়গাতে এত সুন্দর একটা মার্কেট হবে এটা আসলে জীবনেও আমরা কেউ চিন্তা ভাবনা করি নাই। তো এই মার্কেটের যে মালিক জসিম ভাই, এই পুরো মার্কেটটা ওনার আসলে বাহিরে ছিলেন, তারপরে উনি এই এত সুন্দর একটা বুদ্ধি করে এইগুলো করেছেন। নিঃসন্দেহে আপনারা যশোর বলেন বা অন্যান্য যে কোনো শোরুম থেকে বলেন যে আপনারা এখানে অনেক ভালো একটা বেনিফিট পাবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক ভান্ডারির মোড়ে। তো এখান থেকে আমরা ফুলেরহাটের দিকে যাইতে 200 গজ দূরে জসিম মোটরসাইকেলের শোরুমে যাব, আপনাদেরকে আমরা সেখানে নিয়ে যাচ্ছি। You make it A, and if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Never slow yourself down, you can do some more. Push past all the pain and you'll find a door. Open it up and finally explore everything that you thought you could never do before. And even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, go, go. আমরা এখন ভান্ডারি মোড়ের মোটরসাইকেল শোরুমের সামনে দাঁড়িয়ে আছি। এই মোটরসাইকেল শোরুমের মালিক জসিম আমার খুব ক্লোজ ফ্রেন্ড। সে তার মোটরসাইকেল সম্পর্কে আমাদেরকে জানাবে এবং আমরা তার শোরুমে আসো। আপনাদের এখন দেখাবো আমাদের ভান্ডারি মোড়ে মেসাজ বিসমিল্লাহ মোটরসের কিছু নতুন কালেকশন, ইউজ বাইকগুলা। এই বাইকটা হয়েছে 2022-এর মডেল, অনলি 4000 কিলো রান করছে। টাকা জমা দেওয়া আছে, 2 বছরের জন্য টাকা জমা দেওয়া আছে। যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। খুব ফ্রেশ গাড়ি। টায়ারের ছবিটা দেখাই, একদম ফ্রেশ। মাত্র 4-5 মাস বয়স হবে সর্বোচ্চ। এটার প্রাইস রাখা যাবে ভাই ফিক্সড 1,35,000 টাকা। এটা বলে RTR অ্যাপাচি 2B। আর একটা কালেকশন আছে আপনাদের জন্য, 2017 মডেল অ্যাপাচি RTR 150 সিসি ডাবল ডিস্ক। টায়ারটা দেখেন, খুব ফ্রেশ টায়ার এবং ইঞ্জিন কন্ডিশন 100% ভালো। আপনারা আসবেন আমাদের শোরুমে এবং গাড়ি দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য 1,05,000 টাকা, 10 বছরের নাম্বার করা। আর একটা কালেকশন আছে আপনাদের জন্য, পালসার সিঙ্গেল ডিস্ক 2016 মডেল, 10 বছরের নাম্বার করা। এটা রাখা যাবে আপনাদের জন্য 1,15,000 টাকা। আসলে আলোচনা সাপেক্ষে হয়তো সামান্য কিছু কম রাখা যাবে। আর একটা কালেকশন আছে আপনাদের জন্য, অ্যাপাচি 4B 2020-এর মডেল, অন টেস্ট। এই বাইকটা নিতে পারেন, খুব ফ্রেশ বাইক। প্রাইস রাখা যাবে আপনাদের জন্য 1,15,000 টাকা। এই বাইকটা হলো আপনার প্লাটিনা মডেল 2021-এর, অন টেস্ট, একদম নিউ কন্ডিশন। দেখেন, খুব ফ্রেশ। টায়ারের ছবি দেখেন। এই বাইকটা আপনাদের জন্য রাখা যাবে অনলি 70,000 টাকা। খুব ফ্রেশ একটা গাড়ি দেখেন। এবং আরেকটা বাইক দেখাবো আপনাদের, 2021-এর মডেল স্প্লেন্ডার i3s, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই দেখেন, টায়ার দেখা যাচ্ছে একদম ইনটেক। অনলি চলছে আপনার 12,000 কিলো। এই বাইকটা রাখা যাবে আপনাদের জন্য 83,000 টাকা, ফিক্সড 83,000 টাকা।
আমাদের আরেকটা বাইক হচ্ছে টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল। গাড়িটা এখনো অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। একদম ইনটেক একটা বাইক। এই বাইকটা আপনাদের জন্য রাখা যাবে অনলি 72,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক ডিস্ক, খুব ফ্রেশ একটা বাইক। যে টায়ার দেখেন, অনলি 6,000 সামথিং চলছে। গাড়িটা 2020-এর মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের জন্য কাগজ করা আছে। দেখেন খুব চমৎকার, এখন ফ্রেশ একদম নিউ কন্ডিশন আছে এখনো। ইঞ্জিন কন্ডিশন দেখেন। এই বাইকটা রাখা যাবে আপনাদের জন্য অনলি 82,000 টাকা। যদি আসেন সরাসরি হয়তো কিছু কম রাখতে পারবো আপনাদের জন্য। হ্যাঁ, এখন আসবো আমাদের সেই আকর্ষণীয় একটা বাইক আপনাদের জন্য। আজকের কালেকশন এই যে জিক্সার SF 2021-এর মডেল, 22-এ গাড়িটা কেনা। 2 বছরের জন্য টাকা জমা দেওয়া আছে ব্যাংকে। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন এই বাইকটা নিয়ে। শোরুম পেপার আমাদের হাতে আছে। অনলি 8,000 কিলো চলছে বাইকটা। টায়ারের কন্ডিশন দেখেন, খুব ফ্রেশ। চমৎকার একটা বাইক, কার্বোটার ভার্সন, স্পেশাল এডিশন। বাইকটার প্রাইস হয়েছে 2,60,000 টাকা অনলি। খুব ফ্রেশ একটা বাইক। নেক্সট যে বাইকটা জিক্সার SF কার্বোটার ভার্সন 2022-এর মডেল। গাড়িটা এইমাত্র নেওয়া হয়েছে, এখনো ওয়াশ করা হয় নাই। এটাও সেম 2 বছরের রেজিস্ট্রেশন করা, টাকা জমা দেওয়া আছে ব্যাংকে। যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। বাইকটা চলছে অনলি 9,000 কিলো। বাইকটার আস্কিং প্রাইস হলো 2,70,000। ফিক্সড 2,65,000 হলে বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনলি 8,817 কিলো চলছে বাইকটা। এক বড় ভাই আমাদের এখানেই বাসা। আমাদের শোরুমটা করার পরে উনি শুনছে যে এখানে শোরুম হয়েছে, ঢাকার থেকে চলে আসছে আমাদের এখানে গাড়ি নিতে, এবং সে কিছু বলতে চাচ্ছে, এবং দেখা যাক তিনি কি বলেন। এবং ভালো সার্ভিস এবং টাকা পয়সা কম রাখা, যেটাই বলেন সাশ্রয়ী মূল্যে আপনারা সব কিছু কিনতে পারবেন। পুরো মার্কেটটা ওনারই এবং ব্যবসাটা সম্পূর্ণ ওনার। তো আমিও এখান থেকে চেষ্টা করতেছি, আপনারাও আসবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন আমাদের শোরুমে, ইনশাআল্লাহ ঠকবেন না। দেখে শুনে গাড়ি নিজে ড্রাইভ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।